তো আমি চাইলেই আপনাদের সাথে গরুর দুধ দোয়ানো ভিডিও শেয়ার করতে পারি না, আর নিজেও গরুর দুধ দোয়াতে পারি না, কারণ আমি যেখানে থাকি ওখানে তো গরু নাই। আর মাঝে মাঝে বাড়িতে আসি, গরুর দুধ দোয়ানো হয়, কিন্তু হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর ক্যামেরার সামনে। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও সব মিলেই ভালো আছি। তো বন্ধুরা, নানান কাজের ঝামেলা, হাজার কাজের ব্যস্ততার জন্য এখন আর ঠিকঠাক মতো ভিডিও করা হয় না, আর আপনাদের সাথে শেয়ারও করা হয় না। তো আপনারা অনেকেই গরুর দুধ দোয়ানো ভিডিও দেওয়ার জন্য রিকোয়েস্ট করেন, কিন্তু আমি তো গরুর দুধ দোয়ানো ভিডিও দিতে পারি না। তো আজকে সময় আর সুযোগ দুইটাই হয়েছে, ভাবলাম আপনাদের সাথে গরুর দুধ দোয়ানো ভিডিও শেয়ার করি। তো এখন আসছি পুরাতন বাড়িতে, আর এখন বেলা 3টা বাজে, গরুর দুধ দোয়ানো হবে। তো এখন গোয়ালে 2টা গরুর দুধ দোয়ানো হয়, তো আমি আমার ছোটোতে আসছি, দুজনে 2টা গরুর দুধ দোয়াবো, তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন 2টা গরুর দুধ দোয়ানো হবে। তো এই গরুটা 7 মাস ধরে দুধ দোয়ানো হইতেছে, আর এই গরুটা 3 মাস ধরে দুধ দোয়ানো হইতেছে। তো এই গরুটা একটা ষাঁড় বাছুর হয়েছে, অনেক মিষ্টি দেখতে হয়েছে। আর এই বাছুরটা ওই গাভীটার, তো এখন বড়ে গেছে, এর জন্য হাতুর সাথে দুধ দোয়ানো হয়, বাছুরকে দুধ খাওয়ানো হয় না। তো এখন দুধ দোয়ানো শুরু হবে। এই এখন বাছুর দিয়ে গরুর বাটগুলো সার করা হইতেছে, মানে বাছুরে টান দিলে তাড়াতাড়ি উলানের দুধ আসে, বাটের ধারাগুলো তাড়াতাড়ি খুলে যায়। এগুলোর বাটগুলো না একদম, মানে উলানটা একদম নিচা। ষাঁড় বাছুর তো অনেক দুষ্ট। থাক, এখন এই গরুটার দুধ দোয়ানো হবে। তো এই গরুটা হাত উসার করে দুধ দোয়ানো হয়, বাছুর দিয়ে দোয়ানো হয় না, কারণ বাছুরটা বড় হয়ে গেছে। পরে বাছুর ছাড়লে, বাটের কাছে আসলে বাছুরটা টাইনা নেওয়া কষ্ট হয়ে যায় বেশি। কাঠ নাই, যার কারণে অন্ধকার অন্ধকার। বন্ধুরা, ঘটনা ঘটছে কি, ভিডিও চলতেছে কিন্তু ভিডিওতে সেকেন্ড চলতেছে না, মানে ভিডিওতে টাচ না করে শুধু ক্যামেরা ধরে রাখা হয়েছে। তো বাটগুলা জল দিয়ে ধুয়ে এখন তেল দিয়ে ধোয়াইতে দুধ নামাবো। মানে হাতে সারাচ্ছে বাছুর দুধ সার করে দুধ দোয়াইলে কারাম হয়। মানে বাটের ধারাগুলা, মানে বাছুরের তখন টান দেয় না, বাটের ধারাগুলো সহজে খুলে যায়। এমনিতে জল দিয়ে তেল দিয়ে সারাই না, তারপরে দুধ দোয়াতে হয়। রাও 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 নরে কে এই গরুটার দুধ দোয়াইতো না কারাম, হাইটটাও ভালো, আর গরুর বাটগুলো লম্বা লম্বা, তার কারণে হাতে মুষ্টিতে ধরে ধোয়ায় নামানো যায়। এখন তো প্রতিদিন দুধ দোয়ানো হয় না, মাঝে মধ্যে আসি যখন কোনো বাড়িতে সমস্যা হয়, ভালোই লাগে দুধ দোয়াইতে।
বন্ধুরা আমাদের গরুগুলো খুব বেশি দুধ হয় না, সকালবেলা 2টা মিলে দেখা যায় 14-15 লিটার, আবার বিকালবেলা 8-9 লিটার, কোনোদিন কম বেশি হয়। কারণ গরুর বাটের দুধ এটা অ্যাকুরেট হিসাব দেওয়া যাবে না, এক এক দিনে এক এক রকম হয়। তো বন্ধুরা দুধ দোয়ানো প্রায় শেষ, এখন বাটে আর দুধ নাই, যে বাটগুলো এখন ছোট ছোট হয়ে গেছে। তো বন্ধুরা গরুর দুধ দোয়ানো শেষ, এখন বাবা দুধ বিক্রি করতে বাজারে যাবে। তো অনেকদিন পর আজকে আপনাদের সাথে গরুর দুধ দোয়ানো ভিডিও শেয়ার করলাম, আশা করি ভালো লাগছে। তো বন্ধুরা এখন তো আমি চাইলেই আপনাদের সাথে গরুর দুধ দোয়ানো ভিডিও শেয়ার করতে পারি না, আর নিজেও গরুর দুধ দোয়াতে পারি না, কারণ আমি যেখানে থাকি ওখানে তো গরু নাই। আর মাঝে মাঝে বাড়িতে আসি, গরুর দুধ দোয়ানো হয়, কিন্তু ভিডিও করার মতো সময় সুযোগ হয় না, যার কারণে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। তো আশা করি ভালোই লাগলো আজকে আপনাদের গরুর দুধ দোয়ানো ভিডিও দেখে, আর আমারও ভালোই লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চেষ্টা করব হঠাৎ হোক আর মাঝে মাঝে হোক আপনাদের সাথে ভিডিও শেয়ার করার। সবাই ভালো থাকা হয় যেন।